তুই তুই সারা পৃথিবীর মালিক। তোর কথা ছাড়া গাছের একটি পাতাও নড়ে না। তুই আমার এই পৃথিবীতে পাঠাইছোস, বাপ মার আদর দেশ নাই। কুত্তার মতো মানুষের লাত্তিউসটা খাইয়া বড় হয়েছি, ভাই নাই কারো ভালোবাসা। বাইক গেলেই ছিল চাঁদনি রে, আবার কাইরাও নিয়ে গেলি। কি অপরাধ করছিলাম আমি? কেন তুই আমার জীবনটা নিয়ে খেললি? কো কো, জবাব দে, জবাব দে। তা না হলে তোরে আমি